ব্যাপারটা বোঝ গানটা হচ্ছে কি জানিস তো এ কি রে চিনস এত রাতে এই তো গেলি তো যাওয়া আসা করা কেন থেকে গেলেই পারে থামান তো দাদু আমি ঘরে যাওয়ানোর পর মনে পড়িয়া গেল যে দেশ থেকে একটা ফোন আসনের কথা আছে তাই এখন চুপ করে বস আমি আর আশা সঙ্গীত সাধনা করছি বুঝলি কি বললেন সঙ্গীত সাধনা আশির সাথে দাদু ও যা গলা না ওই গলা শুনলে পেঁচাও লজ্জা পাইব তার থেকে আপনি আমার সঙ্গে আলোচনা করতে পারেন বাজে বকিস না তো আমরা মডার্ন সং নিয়ে আলোচনা করছি আর এর জন্য গলার দরকার হয় না তাদের আজকালকার গায়কদের যা গলা সেটা তুই জানিস পাতে দেওয়ার যোগ্য নয় না না গলা একটা গিটার ঝরলেই গান করা যায় বুঝলি ওহো কান্দে গিটার নিয়ে সঙ্গে মানে যারে গায় জীবনমুখী অবজেকশন জীবনমুখী বলুন গান নেই হ্যাঁ রে গান কি মরণমুখী হয় নাকি এখনকার সব গান হচ্ছে জীবনমুখী গান মানেই জীবনমুখী আরে বাবা শোনেন আপনার আমার এই জীবনের দৈনন্দিন সমস্যাগুলানকে একটু টক ঝাল মিশাইয়া একটু সন্দেহ ঢাইলা পরিবেশন করানোর ব্যাপারটাই হইল জীবনমুখী গান এই বাজে না তো একেবারে বক্তিয়া খেলছি নন স্টক বক বক করে চলেছে আর দাদু তুমি কি বলছিলে তোমাদের সময় গানের কথা হ্যাঁ তখন যখন ভালো সুর ছিল তেমনি ভালো কথা ছিল সে হিন্দি বল আর বাংলায় বল তাহলে এখনও কি ভালো গান বাইরে হয় না হয় কিন্তু আসল কথা কি জানেন মানে পাবলিকের না মতি স্থিরি নাই দুই দিন হেটার পিছনে ছোটে তো ওই তার পরের দিন দিকে অন্য পিছনে ধাওয়া করে হে লাই গেই তো মানে এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে একটাও গান স্ট্যান্ড করে না ঠিক আর কিশোর কুমারে সে রোম্যান্টিক সং হোক আর ইমোশনাল সং হোক কোনো ক্যাসেটে বিক্রি কমেছে কমেনি আমার বাবাও গান শুনেছে আমিও শুনছি মুসাফির হুয়ার কেন হেমন্তর বাংলা গান মনের জানালা ধরে উকি দিয়ে গেছে তোরা মাঝে মাঝে গাস এসব বললো কালজয়ী গান বুঝলি আরে ওনাদের কথা এখন ছাড়েন এখন আপনি এই নতুনদের কথা ভাবেন এই নতুনদের মধ্যে সাপটা কথা বেশি জানেন ওরা যে গান গায় সেই লেখে আবার সে সুর তুলে দেয় মানে ভাবেন দেখি কত ট্যালেন্ট আর একটু দেখতে চলেবল হলে সিনেমা সিরিয়ালে একেবারে চান্স পেয়ে যায় সত্যিই কি ট্যালেন্ট আরে চিন্টু একটা গ্রুপ আছে না মানে গণের দল তুই তো গানটা লিখিস তাই না হ্যাঁ এই মাঝে মধ্যে সুর টুরে আর আমাদের গ্রুপের এই ক্যাসেট বাড়ি জানার কথা চলতাছে তো তা লোকজন আমারে কয় না কি আমার মধ্যে একটু সুপ্ত প্রতিভা আছে এ শুধু একটু খোঁচা দিও অনেক অপেক্ষা হে ওই খোঁচা দিতে বলে তো একটু ধাক্কাই মেরে দিলাম তুমি তোমার আর ওই প্রতিভাটায় এখানে আর ফোলিও না অনেক রাত হয়েছে ওরে ঘুম পেয়েছে বাড়ি যা ওরে ঘুম পেয়েছে বাড়ি যা